গুড মর্নিং ফ্রেন্ডস, রাকেশ পেট সেম্পিয়ার একটা নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগতম। ফ্রেন্ডস, আজ শনিবার, আর শনিবার মানে উলুবেরিয়া পেট মার্কেট। তো আজ 9 মার্চ 2024। তো আজ এই মুহূর্তে আমি আছি পিজন সেকশানে। তো আজকে কী কী পিজনের কালেকশান আছে কী কী আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি সোমনাথার শপের সামনে। সোমনাথার কাছে আজকে কী কী পিজনের কালেকশান আছে, পায়রার কী কালেকশান আছে, কী দাম চলছে একটু জেনে নিই। সোমনাথা, কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, আজকে কী কালেকশান আছে? কেন কী কী আছে? 2 পিস কিং আছে, বোল্ডার, অরিজিনাল বোল্ডার 2 পিস কিং আছে, 6000 টাকা পড়বে। এটা? হ্যাঁ, এটা মাদা আছে, এটা নর আছে। এটা নর আছে, অরিজিনাল বোল্ডার আছে। এটা কপরের বাচ্চা? বাচ্চা না, সবে রেডি হয়েছে, একবার ডিম দিয়েছে। একবার ডিম দিয়েছে, তার মানে রেডি বাকি। এই সবে কালকে ডিম দিয়েছিল। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর কি আছে? হেলমেট আছে, 3000 টাকা দাম। হেলমেট 3000 টাকা পেয়ার। হেলমেট আছে 3000 টাকা পেয়ার। শাড়িং আছে, শার্টিং আছে, অরিজিনাল গোলাপি শাড়িং আছে, 3000 টাকা পেয়ার। 3000 টাকা পেয়ার। ব্ল্যাকটা? ব্ল্যাক শাড়িং অরিজিনাল 2 জোড়া আছে, 2 জোড়া আছে ব্ল্যাকে, 4000 টাকা। ব্ল্যাক শাড়িটা 4000 টাকা জোড়া। ব্ল্যাক শাড়িং 4000 টাকা জোড়া। ওই ওদিকে একটা আছে। আর কি আছে? রেড মুখী 2500 টাকা। রেড মুখী দেখতে পাচ্ছেন 2500 টাকা পেয়ার। এই কপরে বাচ্চাটা এই ফুল অ্যাডাল আছে, রেডি হয়েছে সবে। হ্যাঁ, ডিম বাচ্চা করা বাইরে রয়েছে, 2500 টাকা পেয়ার। আচ্ছা, এখানে কি কি রয়েছে? একটা জিরো আছে, মিডিয়াম জিরো, 2000 টাকা। 2000 টাকা পেয়ার। একটা লোটন আছে, 1500 টাকা পেয়ার। লোটন 1500 টাকা পেয়ার। ব্লুবার্ড নর আছে। এটা কি বাকি? ব্লুবার্ড সিরাজ। সিরাজ 1500 টাকা। 1500 টাকা পেয়ার। 1500 টাকা এক পিস না পেয়ার? এক পিস। এক পিস 1500 টাকা। এখানে লাল সিরাজি আছে 2 পিস। লাল সিরাজ 1500 টাকা পেয়ার। লাল সিরাজ 1500 টাকা পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন লাল সিরাজ আছে 1500 টাকা পেয়ার। এখানে ব্ল্যাক লক্কা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লক্কা 2000 টাকা পেয়ার। ব্ল্যাক লক্কা 2000 টাকা পেয়ার। সাদামুখী, সাদামুখী কত? 2000 টাকা পেয়ার। আর এটা কি? এক পিস আছে নর। হ্যাঁ, 600 টাকা দাম। আউল এক পিস নর 600 টাকা। মুক্তি আছে, ইয়েলোমুখী, ইয়েলোমুখী নর কত দাম? 1000 টাকা পিস। 1000 টাকা পিস। আর ওই ওই ওটা কি, ওটা কি আছে গো? ওই ওই ধারেরটা? আচ্ছা, ওটাই ইয়েলোমুখী। সামনেরটা এটা কি সিরাজ? ব্রাউন লক্কা তো ওটা? ব্রাউন লক্কা দেখতে পাচ্ছেন 1500 টাকা পেয়ার। হোয়াইট লক্কা এখানে দেখতে পাচ্ছেন, হোয়াইট লক্কা আছে সব 1200 টাকা পেয়ার। বন্ধুরা, এই সমস্ত পায়রাগুলো পাবেন আপনি সোমনাথের কাছে। সোমনাথের কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সোমনাথদার প্লাস সোনুদার দুজনেরই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে পায়রাগুলো নিতে পারবেন। যে কোনো সময় যে কোনো টাইম আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। একটু বাড়িটা বলে দাও। উলুবেড়িয়া 58 গেট। উলুবেড়িয়া 58 গেট। বাড়িতে এনি টাইম যা খুলবে তাই পাবে। যে কোনো পায়রা, যে কোনো টাইপের পায়রা পাওয়া যেতে পারে, যে কোনো বেশি বলে দাও।
9038690694। বন্ধুরা আমি এই মুহূর্তে আছি অনুপদার শপের সামনে। অনুপদার আজকে কি পায়রা কালেকশন আছে একটু দেখে নিই। অনুপদা কেমন আছো? আজকে কি কালেকশন একটু বলো। এটা কি আছে? নাপ্তা। কপড়ে বাচ্চা এটা? ফুলহারি। দাম কি রাখা আছে? 3000 টাকা পেয়ার। দিয়েছে পয়সা দিয়েছে না? চেয়েছো যাওনি পয়সা? না পালে সাদা বাচ্চা দুটো 250 দিলে আসবে। সাদা বাচ্চা দুটো না না না। এটা কি আছে? কালাঙ্কা আছে। কালাঙ্কা আছে। এটা কি ফুল অ্যাডাল? ফুল অ্যাডাল আছে দেখতে পাচ্ছেন। এটা কতক্ষণ উঠবে মোটামুটি? কত ঘন্টা চলে? 4 ঘন্টা উঠবে। দাম কি রাখা আছে? এটা 1000 টাকা পেয়ার। 1000 টাকা পেয়ার। খুব সুন্দর। এটা কি আছে গো? নাপ্তা আছে। নাপ্তা। দাম কত? 1500 টাকা। 1500 টাকা পিস। এক পিস 1500 টাকা। এদের ওড়ালেন কত? 7-8 ঘন্টা করে ওড়ালে। 7-8 ঘন্টা। এছাড়া কি কি আছে অনুপদা? লাল গিরেবাজ আছে। লাল গিরেবাজ, কালাঙ্কা আছে, সবই আছে। নাম্বার দিয়ে দাও, ফোন করে যাবেন। মাল লাগবে তো পেয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ একটু নাম্বারটা দিয়ে দাও। 9143014078 হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যেটা প্রয়োজন হবে আমাকে ফোন করবে, ছবি পাঠিয়ে দেবো, মাল দেখে চলে আসবো, ঠিক আছে? যে কোনো দিন আমার এখানেই বাড়ি, যে কোনো দিন এসে নিয়ে চলে যেতে পারবো। ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন এখানে অনুপদার কাছে। এবং অনুপদা ডিম বাচ্চা না হলে পায়রা এক্সচেঞ্জ করে দেয়, সেই অপশানটা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ ঠিক আছে, মার্কেটে উলুবেড়িয়া পেট মার্কেটে আসুন, ভিজিট করুন এবং পাখি দেখে পায়রা দেখে পায়রা নিয়ে যান। নর পায়রা? এটা নর আছে? নর আছে। নর কি? আচ্ছা মাদি আছে, জোড়া আছে। নাম কি পাখিটা? পেয়ার 6000 টাকা। গিরিং ওয়াইজ পার। গিরিবাজ না তোকে রাখো রাখো। গিরিবাজ পেয়ার 6000 টাকা। গিরিবাজ না, গিরিং চোখের পায়রা। গ্রিন চোখের পায়রা 6000 টাকা পেয়ার। পেয়ার 6000 টাকা পেয়ার। রেসার কি আছে এটা? বেলজিয়াম রেসার হুমার। বেলজিয়াম রেসার হুমার। হ্যাঁ কি দাম? কি দাম আছে? 2000 টাকা পিস। পিস এক পিস? এক পিস 2000 টাকা। এটা কি আছে? কালপেটি মাদা। কালপেটি ফিমেল আছে তাই তো? হ্যাঁ ফিমেল। গিরিবাজ। গিরিবাজ কি দাম এটা? 1200 টাকা পিস। পিস এক পিস 1200 টাকা। অরিজিনাল। কি আছে এটা? চোখের পায়রা জোড়া 5000 টাকা। কালো দানার মতো। জোড়া 5000 টাকা। এটা কি পেয়ার আছে? পেয়ার আছে। কোটা নর? কালোটা মাদা আর সাদাটা নর। আচ্ছা, সাদাটা ফিমেল মেল আর কালোটা ফিমেল। ফিমেল তাই তো? কত দাম বলে? 5000 টাকা। 5000 টাকা।
একটু নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও। 9239 নম্বর 9239 নামটা? শেখ সৈয়দ বাউরিয়াই শেখ সৈয়দ বাবুরায় বাড়ি। দোকান আছে বাউরিয়াই পায়রা আনা আছে, কানেকশন আছে। আর প্রতি শনিবার উলুবেড়িয়া হাট। হ্যাঁ, বাড়ি থেকে যদি নিতে যাও কন্ট্যাক্ট করো। আচ্ছা, ফোন নাম্বারটা একবার যদি বলে দাও। 9239 9239 329958 329958। থ্যাংক ইউ। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। আজকের জন্য বাই বাই।